হ্যালো চিলড্রেন, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আবার আমি তোমাদের ইংলিশ ক্লাস নিয়ে চলে এসেছি। এখন আমরা ইংলিশ পড়ব। কেমন? আমরা কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম সাউন্ড অফ ভাওয়েল এ। আগের দিন আমি বলেছিলাম যে 26টা লেটার যেটা আমরা পড়েছি অ্যালফাবেটে A to Z, তার মধ্যে হচ্ছে 5টা ভাওয়েল। সেই 5টা কি কি? A E I O U, 5টা ভাওয়েল। এ ই এ ই আই ও ইউ, এই 5টা হচ্ছে ভাওয়েল, আর বাকি 21টা লেটার হচ্ছে কনসোনেন্ট। কেমন? তো আজকে আমরা কি পড়বো? আমরা সাউন্ড অফ ভাওয়েল এর যে বাকি যে পোর্শনটা আছে সেটা আমি পড়বো। আচ্ছা, এর উচ্চারণ কি হবে? আগের দিন আমি বলেছি তোমাদেরকে এর উচ্চারণ হচ্ছে অ্যা। এর মতো উচ্চারণ হয়। যেমন আগের দিন আমরা পড়েছিলাম BAT ব্যাট, CAT ক্যাট, FAT ফ্যাট, HAT হ্যাট, MAT ম্যাট, RAT র্যাট, FAN ফ্যান, CAN ক্যান। সব দেখছো এর উচ্চারণ হচ্ছে, তাই তো? তাহলে সাউন্ড অফ ভাওয়েল এ মানে এর যেটা উচ্চারণ হয় সেটার উচ্চারণ এর মতো। দেখো নেক্সট তারপরে কি আছে, আমাদের এই ক্যান অবধি পড়া হয়েছিল আগের দিন। এই ক্যান অবধি আমরা পড়েছিলাম। আজকে আমরা এখান থেকে পড়বো MAN, ম্যান। ম্যান মানে দেখতে পাচ্ছ এটা কি একটা মানুষের ছবি? তো ম্যান মানে মানুষ, দেখা যাচ্ছে মানুষের ছবি। দেখো তারপরে আছে কি PAN, প্যান। প্যান মানে হচ্ছে এই যে প্যান, এই যে চাটু বা তাওয়া, এই যে প্যান। মাকে দেখেছো যে রুটি সেকে যে মা তাওয়াতে, বা এরকম এই যে ফ্রাইং প্যান, এরকম ফ্রাইং প্যানে কোনো কিছু ভাজা বা রান্না করেন তো মা বাড়িতে, দেখেছো তো? এটা হচ্ছে প্যান মানে তাওয়া বা চাটুও বলতে পারা যায়। ঠিক আছে, দেখো তারপরে কি আছে VAN, ভ্যান। ভ্যান মানে হচ্ছে যে ভ্যান গাড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো এটা কি CAP, ক্যাপ। ক্যাপ মানে টুপি। আগের দিন তোমরা পড়েছিলে হ্যাট, HAT হ্যাট। হ্যাট মানে বলেছিলাম সাহেবি টুপি। আর CAP ক্যাপ, এইটা আরেক ধরনের টুপি। এই ধরনের টুপিকে ক্যাপ বলে, এই ধরনের টুপিকে হ্যাট বলে। দেখতে পাচ্ছ তোমরা সবাই? নেক্সট দেখো কি আছে MAP, ম্যাপ। ম্যাপ মানে মানচিত্র, এটা ভারতের মানচিত্র। মানচিত্র কি? মানচিত্র দেখলে তোমরা মানে কোন দেশ বা কোন রাজ্য কোন দিকে, আমাদের ভারতবর্ষের কোন দিকে অবস্থিত সেটা তোমরা জানতে পারবে। এরপরে তোমরা যখন আরো বড় হবে, তোমরা যখন ভূগোল পড়বে, ভূগোল একটা বিষয়, হ্যাঁ, তখন কিন্তু তোমরা এই ম্যাপ দেখে তোমাদের ভূগোল পড়তে হবে। হ্যাঁ, আমি একটু বলে দিই। দেখো এইটা তো ভারতের ম্যাপ। এই যে মাথার দিকটা, এই দিকটা হচ্ছে উত্তর দিক, উত্তর দিক। এই নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দিক। ঠিক আছে, উত্তর দক্ষিণ। আর এই যে ডান দিকটা হচ্ছে পূর্ব, বাঁ দিকটা হচ্ছে পশ্চিম। ম্যাপের ওপর দিকটা হচ্ছে উত্তর, নিচে হচ্ছে দক্ষিণ, ডান দিক হচ্ছে পূর্ব, বাঁ দিক পশ্চিম। তাহলে কোন দেশ কোন দিকে অবস্থিত, উত্তর দিকে না দক্ষিণ দিকে, পূর্ব দিকে না পশ্চিম দিকে, সেই দেশগুলোর নাম, সেই জায়গাগুলো বা সেই রাজ্যগুলোর নাম, ঠিক আছে, আমরা কিন্তু ভারতবর্ষের ম্যাপ দেখে বুঝতে পারি। বোঝা গেছে? তাহলে তোমরা যখন বড় হবে তখন তোমরা দেখবে ম্যাপ দেখে তোমরা ভূগোল বিষয়টা পড়ছো, জানতে পারছো অনেক কিছু। তাহলে ম্যাপ, MAP, ম্যাপ। ম্যাপ মানে মানচিত্র। নেক্সট দেখো কি আছে TAP, ট্যাপ। দেখো জলের কল, দেখেছো জল পড়ছে, জলের কল, ট্যাপ। উচ্চারণটা দেখেছো আসছে TAP, ট্যাপ। ট্যাপ মানে জলের কল। তারপরে দেখো LAD, ল্যাড। ল্যাড মানে হচ্ছে বালক। আমরা BOY, বয়। বয় মানে বালক জানি, তোমরাও হয়তো জানো। আবার বালকের আরেকটা ইংলিশও হচ্ছে ল্যাড। এই যে ল্যাড, LAD, ল্যাড। ল্যাড মানে বালক। এই দেখো NAP, ন্যাপ। ন্যাপ মানে মেয়েটা কি করছে বলো তো? ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে কিন্তু ঠিক না, একটু ঘুম ঘুম ভাব। অনেক সময় তোমাদের হয় না, ক্লাস করতে করতে বা পড়তে পড়তে একটু ঘুম চলে এলে, একটু ঝিমুনি চলে এলে, একটু ঘুম ঘুম পাচ্ছে, এটাকে বলছে ন্যাপ। ঠিক আছে, অল্প নিদ্রা। অ্যাকচুয়ালি
ঘুম ইংরেজি হচ্ছে স্লিপ। আমরা যে রাত্রিবেলা ঘুমাই আমরা কি করি? স্লিপ, SLEEP, স্লিপ। স্লিপ মানে ঘুমানো। আর ন্যাপ হচ্ছে অল্প মানে ঘুম, একটু তন্দ্রা তন্দ্রা ভাব, একটুখানি কোনো কাজ করতে করতে বা একটু অনেকক্ষণ ধরে পড়াশোনা করছে, একটুখানি ঘুম চলে এলো চোখে, এই যে জিনিসটা এটাকে বলছে ন্যাপ, NAP, ন্যাপ। তোমাদের মিনিংগুলো কিন্তু দেওয়া আছে, আমি একবার পড়ছি, দেখে নাও। FAT, ফ্যাট, ফ্যাট মানে স্থূল বা মোটা। HAT, হ্যাট, হ্যাট মানে টুপি আছে এখানে, তোমরা সাহেবি টুপি বলবে। CAN, ক্যান, ক্যান মানে পাত্র, ঠিক আছে। MAT, ম্যাট, ম্যাট মানে মাদুর। PAN, প্যান, প্যান মানে হচ্ছে হাতল দেওয়া চাটু বা তাওয়া বললেও হবে। MAP, ম্যাপ, ম্যাপ মানে মানচিত্র। TAP, ট্যাপ, ট্যাপ মানে জলের কল। LED, ল্যাড, ল্যাড মানে বালক। NAP, ন্যাপ, ন্যাপ মানে ঝিমোনো বা একটু নিদ্রা, ঠিক আছে, একটু ঘুম ঘুম ভাব। বুঝতে পারলে? আবার বলছি, MAN, ম্যান, ম্যান মানে মানুষ, ঠিক আছে। PAN, প্যান, প্যান মানে এই যে হাতল দেওয়া, এই যে হ্যান্ডেল দেখছো, হাতে হাতল দেওয়া চাটু বা তাওয়া। আর উচ্চারণগুলো সব এর মতো হচ্ছে, বুঝতে পারছো? তারপর দেখো কি আছে, VAN, ভ্যান, ভ্যান গাড়ি, ঠিক আছে। CAP, ক্যাপ, ক্যাপ মানে টুপি। MAP, ম্যাপ, ম্যাপ মানে মানচিত্র। TAP, ট্যাপ, ট্যাপ মানে জলের কল, ঠিক আছে, দেখো কল দিয়ে জল পড়ছে। LED, ল্যাড, ল্যাড মানে বালক। NAP, ন্যাপ, ন্যাপ মানে ঝিমোনো, দেখতে পাচ্ছ? তাহলে এত অবধি তোমাদের পড়া, তার সাথে তোমরা মিনিংগুলোও করবে, কেমন? তাহলে আজকের পড়া বুঝতে পারলে? আমরা কি করলাম? আমরা আজকে পড়লাম সাউন্ড অফ ভাওয়েল A। নেক্সট দিন আমি এর পরের পেজে, তোমরা কিন্তু পেন্সিল রাবার নিয়ে রেডি থাকবে, আমি তোমাদের এটা করাবো। এই যে এখানে যে দেখো নেক্সট পেজে আছে, লুক অ্যাট দ্য পিকচার্স অ্যান্ড পুট দ্য মিসিং লেটার্স। তোমরা এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ো, আমি নেক্সট দিন এটা তোমাদের করাবো, ঠিক আছে। তোমরা কিন্তু পেন্সিল রাবার নিয়ে রেডি হয়ে বসবে সেদিনকে। তাহলে সাউন্ড অফ ভাওয়েল এটা খুব ভালো করে তোমরা তৈরি করো। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।